সো হে এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল অনার ব্লগ। আর অনার ব্লগে আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। সো আজকে হচ্ছে আমাদের হায়দ্রাবাদে সেকেন্ড দিন, মানে হিসেব মতন ব্লগ হিসেবে থার্ড দিন, কারণ আমি বেরিয়েছিলাম একদিন, কালকে পৌঁছেছি রাত্রিরে অ্যান্ড এখন মর্নিং। তো ব্লগ হিসেবে আজকে থার্ড দিন। আর এই আজকে কালকে রাত্রে যে হোটেলটাতে ছিলাম সেটা থেকে এই হোটেলটা বেটার। এখানে দুটো রুম রয়েছে, কিচেন রয়েছে, বাথরুম রয়েছে, সব কিছু অ্যাটাচ। তো হ্যাঁ, এরকমই একটা আমরা রুম চাইছিলাম, তো সেটা পেলাম। তো এটাই। আর এখন হচ্ছে মার চেক আপের জন্য বেরোনোর ছিল। সো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি একা, দাদাই নিয়ে বেরোলো মাকে। আমি রেডি হয়ে এই যে বসে রয়েছি, ব্লগের শ্যুটটা নিয়ে নিচ্ছি, এটাই। সো মা গেল, কারণ বৃষ্টি হচ্ছে, কারণ মা চেক আপের টাইমিং আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, তো অ্যাপয়েন্টমেন্টের সময়ই ঢুকতে হবে, বৃষ্টি টিষ্টি হলেও যেতে হবে। আর আমাদের সব থেকে বড় ভুল হচ্ছে যে আমরা ছাতা নিয়ে আসিনি। শু এনেছি তিন চারটে, প্রচুর ড্রেস, হ্যানা ত্যানা সব কিছু নিয়ে এসেছি, কিন্তু ছাতা নিয়ে আসতে ভুলে গেছি। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো এখনকার মতন টাটা। আজকের দিনটা কি করছি, কিভাবে কাটাচ্ছি, অতি অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমরা থাকো আমার সাথে। এইটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের ভিউটা। বাইরের ভিউটা না, আমাদের যে ব্যালকানিটা, সেই ব্যালকানির বাইরের সাইডটা এরকম, কিন্তু অপোজিট সাইডটা খুব সুন্দর। যাই হোক, এখানে সকাল থেকেই শুরু হয়ে গেছে প্রবল বৃষ্টি, অ্যান্ড সকাল সকাল আমরা চলে এসেছি একটা চায়ের দোকানে। আর এখানে বিশ্ববিখ্যাত মোড়ে মোড়ে হচ্ছে কলা পাওয়া যায়। তো যাই হোক, এই চললাম একটুখানি। আর এখানকার রাস্তাগুলো তোমরা একটু ভালোভাবে দেখতে পারবে যে উঁচু নিচু, কোনো রাস্তা ওপরের দিকে উঠে গেছে, কোনো রাস্তা নিচের দিকে নেমে গেছে, কারণ জায়গাটা হচ্ছে পাহাড়ি এলাকা। এটা একটা হিল, বাঞ্জারা বলে একটা হিল আছে, সেই হিলের ওপরেই আমরা আছি। তো এটাই, আমি এখন যাচ্ছি হসপিটালের দিকে একবার, কারণ আমাকে তো ঢুকতে দেয়নি সকালেই, আর দাদা মাকে নিয়ে ঢুকেছিল। তো এখন লেসি, এই আমরা একটু যাচ্ছি। এখানে একটা সামনে ফ্লাইওভার ছিল, ফ্লাইওভারের ওপরে আমি বেশ ঘন্টা 4-5 মতন দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে বাঞ্জারার যে এলবি প্রসাদ, তার ভেতরে এন্ট্রান্সের জায়গাটা, এন্ট্রান্স জায়গা না, মানে এটা ভেতরের সেকশনটা। আর তার সামনেই একটা ওভারব্রিজ রয়েছে, ফুট ওভারব্রিজ। তো রাস্তা পারাপারের জন্য এইখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর বৃষ্টি প্রচুর হচ্ছে এখানে, আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, স্টিল নাও এখন রাত্রি 9টা বাজে, এখনও অবধি বৃষ্টি হচ্ছে। এখন আমি 9টার সময় এডিট করছি, তাই 9টা বাজে বললাম, ওকে। এখন যখন এই ভিডিওটা করা হচ্ছে তখন হার্ডলি কটা বাজবে, ওই 1:30 2টো। তো এটাই চলছে। এরপর আমি বেশ অনেকটা সময় ধরেই এখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এইটা হচ্ছে এলবি প্রসাদের এন্ট্রান্স সেকশন, এখানে ফুল আপ চেকিং হয়, চেকিং হয়ে এন্ট্রান্স করতে দেয় যে পেশেন্ট আছে তাকে। তো গাইস, আমি এখন একটা ফ্লাইওভারের ওপরে রয়েছি, আর এখানটা থেকে এটা রাস্তা ক্রস করা একটা ফ্লাইওভার, পিছনে হচ্ছে এলবি প্রসাদ ইনস্টিটিউট, ওখানে মারা গেছে। আমার ওখানে অনলি দুজনকে ঢুকতে দিয়েছে, তো আমরা ঢুকিনি নর্মালি। এই এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, বেশ কিছু সময় হয়ে গেছে। তো লেটস সি যে কতক্ষণ আর দাঁড়াতে হবে। এখানে দাঁড়িয়ে আমি একটু স্লোমো ভিডিও করছিলাম। কি করব, কোনো কাজ পাচ্ছিলাম না, তো কিছু তো করতে হবে, তো সেই জন্য এই ভিডিওটা বানাচ্ছিলাম, ব্যাস সেটাই। অ্যান্ড তারপর প্রায় আমি 4টে অবধি এখানে ওয়েট করলাম। ওয়েট করার পরেও যখন ওরা বেরোলো না, ফোন করলাম বেশ কয়েকবার, তখন আমি একটু কিছু খাবারের জন্য গেলাম পাশের একটা সেকশনে। তো সেখান থেকে হালকা একটু রুটি। इतनी सी हंसी इतनी सी खुशी इतना सा टुकड़ा चांद का ख्वाबों के तिनकों से चल बनाए आशिया इतनी सी हंसी इतनी सी खुशी इतना सा टुकड़ा चांद का ख्वाबों के तिनकों से चल बनाए आशिया। ফাইনালি এখন বাজে রাত্রির প্রায় 8টা। তো এখন আমি বাড়ি আসলাম। আমাদের আজকে কোনো লাঞ্চ বলে কিছু হয়নি। আমি একটু আগে একটুখানি রুটি খেলাম,
ডিম ভাজা খেলাম, আলু ভাজা খেলাম, আর তার জন্য একটু ভাত নিয়ে আসলাম। মা খায়নি আজকে সারাদিন কিছু। তো মাদের এখনো হয়নি, একটা পরীক্ষা চলছে। আর আমি তো ঢুকতে পারিনি, আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। এত বৃষ্টি, এত বৃষ্টি যে জাস্ট ভালো লাগছে না। তো এখন এসে একটু বসলাম, এই ব্লগটার শেষ ক্লিপটা নিয়ে নিলাম। আর আজকের মতন টাটা, দেখা যাক কালকে কীভাবে কী চলে।